তুলে দিচ্ছি আলো দেখি তবু বলার জানা নেই আমি কি আমার অন্যায় করেছি আমি তো চোখে দেখতে পাচ্ছি না কখনো প্রভাত হচ্ছে কখনো রাত নেমে আসছে এই যে দুঃখের দাবার আলাবার সহ্য হয় না জানি দুঃখের দাবা তলে
জল দেবে তো Oh,
এসেছো মা আমাকে শুনে না তুই কি চাস না তোর রাজ্যের মঙ্গল হোক হ্যাঁ মা হ্যাঁ আমি রাজ্যে মঙ্গল চাই আমি স্বামী সন্তান সবাইকে নিয়ে ভালো থাকবো ওরা শুধু না আমার মায়ের ঘরে পূজা করলে তোর রাজ্যের মঙ্গল হবে রে শুধু না মা মা কে মা তোমা না রে তুই শুধু না তোমার মায়ের নাম কি আমার মায়ের নাম শীতলা শীতলা ওগো মা জানি না তোমাকে কবে আমি দেখতে পাবো এই দাসীটাকে তুমি সারা দিও মা আমি তো জানি না মায়ের মন মন্ত্র কি তাও তো আমি জানি না শুধু না তাহলে আমার সঙ্গে সঙ্গে বললে শুধু না सुनते पाए भगली पूजा अर्चना जाई मुहूर्ते पथे प्रांथे बैरिए जावार आगे बन सतीष्णार का महाप्रसाद ग्रहण कर प्रसाद खाली दे आमार हस्ते प्रसाद दे হাতির চাবুক খালা তোর ক্ষমা করবি না বলি হলেও তোকে ক্ষমা করবো না বল দিয়ে এলাম ভুলে যাবি কিনা বলে যাবে কি আমার রাজত্ব হি শাস্তি হলো হস্ত্রটা চকচক করছে কি রে আমার হস্তে দাঁড়ি কর
বললে জোর করে ছিঁড়ে দেব। এ বলছি সারা গায়ে রক্তের মতো ঠক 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 করে ফুটছে। তুই বাচ্চা আমার পায়ের তলায় পিষে মরে যেতে পারিস, মায়ের কাছে যা, স্থলদুগ্ধ পানি করবি, তারপর আমার সম্মুখে আস। এই পালিয়ে গেল দাদা, তোর প্রতি প্রহারি করে আমার বুকে লাগলো। সেই ছোট্টবেলা পিতা মাতা মারা গেছিল, বলেছিল কি চন্দা শোন, একে মাত্র ভগ্নিকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, বুকে পিঠে মানুষ করে কখনো কুটি না ছড়তি ওরা, কিন্তু তোর প্রতি আমি চা বুক দিয়ে সারা শরীরে আলপন হেঁকে দিয়েছি। বড় সেই ছোট্টবেলা সেই ঘুম পড়ানো গানটা তোর আজও মনে আছে? তাই কি বলছি জানিস রে? ও কি আয় রে আমার আহি মামুনি, একটি গালি শোনাব আমি, ওরে আয় রে আমার আহি মামুনি, একটি গালি শোনাব আমি। চাঁদের আলোই হাসিবি মোরা, আরে চাঁদের আলোই হাসিবি মোরা, ওরে নাচবি এখনি, আয় রে আমার আয় মামনি, একটি গালি শোনাব আমি। বড় যত্নের আমার তোর প্রতি যে প্রহারি করেছি, তোকে কাটার মতো এখনো বেঁচে নেব। তাই বলছে ওই নামে তুই ভুলে যাবি ভাবলি। কি বললি? আমি ভুলতে পারবো না। কি বললি? ওই নামে তুই ভুলতে পারবি না। আমি শোনে বল, আমি ও তোর দাদা, আজ রে দিয়ে মার লজের বন্দি, এই মাস লজে প্রাসাদ কক্ষ হতে তোকে আমি বাহিরে যেতে দেবো না, আমি পাড়ায় নিযুক্ত রাখবো, কথাটা মনে থাকে। আমার দাদার হই আমি খুব চেয়ে নিচ্ছি, আমার দাদাকে তুমি ক্ষমা করো মা, আমার দাদাকে তুমি ক্ষমা করো মা।
কাগজ আরানি আজ দেখতে দেখতে সাত দিন হয়ে গেল। আজ মনে হয় আমার জীবনের শেষ দিন। এই মুহূর্তে কিছু আসবে নিম্নে শস্য শ্যামলা বসুন্ধরা, সন্ধ্যাকে সবার সামনে বলছি আমার পক্ষে এক বিন্দু রক্ত থাকতে আমি কখনো আমার মায়ের নাম ভুলতে পারবো না গো। আমি কখনো আমার মায়ের নাম ভুলতে পারবো না। তাহলে মৃত্যুর প্রস্তুত হ, বিমল কেমন তোকে শিরচ্ছেদ করব। বল মৃত্যু যন্ত্রী শেষ প্রার্থনা, কি বা তোর আশা, কি বা তোর বাসনা? আমি কি আশা জানো? শুনতে চ সেই যখন দেশ মাতা।
असह्य असह्य जंत्रणा देखि सारा शरीर में जरी पड़िया जय शिव जय शिव আঘাত করেছিস, তাই সেই হস্ত আজ আমি পঙ্গু করে